এই হ্যালো বন্ধুরা, চলে এসেছি ফ্রি ফায়ারের একটি বড় আপডেটওয়ালা ভিডিও নিয়ে। ঠিক আছে, অনেক বড় আপডেট। ঠিক আছে, ফ্রি ফায়ারে হেলিকপ্টার আসছে। ঠিক আছে, আমার কাছে একটা ভিডিও ক্লিপ আছে, ভিডিও ক্লিপটা প্রথম দেখাই। ঠিক আছে, ভিডিও ক্লিপটি দেখো, স্টার্ট। হ্যাঁ, ভিডিও ক্লিপটা দেখলে কিন্তু কি হবে কেমন হবে কিচ্ছু জানি না, কিন্তু এটা জানি যে হেলিকপ্টার আসছে ফ্রি ফায়ারে। তো আমাদের লবিতেও হেলিকপ্টারে আছে, হেলিকপ্টারের সাইন আছে। তারপরে দেখাচ্ছি, এই যে এখানে র্যাঙ্ক সিলেক্ট করলে দেখো এইখানটাতে, এই যে এইখানটাতে হেলিকপ্টার আছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করো, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, অল অপশানে সেট করে দাও। হ্যাঁ, বলছি যে আমাদের যে র্যাঙ্কটুকুনি যে নতুন ড্রেসটি দিয়েছিল ওটি অ্যাকচুয়ালি ওটা হচ্ছে একটি পাইলটের ড্রেস। তো বোঝাই যাচ্ছে এই ড্রেসটা বারবার এই ড্রেসটা তো বোঝাই যাচ্ছে যে আসতে চলেছে, নতুন হেলিকপ্টার আসতে চলেছে ফ্রি ফায়ারে। তো অবশ্যই আর দেখবে লবিতে যখন গেমটা ওপেন হয় তখন দেখবে কেন ব্লক করি। হ্যাঁ, যখন গেমটা ওপেন হয় তখন দেখবে যে একটা হেলিকপ্টার ঘুরছে, তো অবশ্যই বোঝা যাচ্ছে। আর আমার ভিডিও ক্লিপটাও দেখলে যে হেলিকপ্টার আসছে, ক্লক টাওয়ারে নামছে হেলিকপ্টারটা। তো আসতে চলেছে ওটি জানুয়ারির ফার্স্ট উইকের দিকেই। নতুন ম্যাপ আপডেট, নতুন ম্যাপ, আর এই নতুন হেলিকপ্টার আসবে। আর পরের জানুয়ারির দুটো অ্যালার্ট পাসে আমি ফুল রিভিউ দেবো। ঠিক আছে, তো মিলছি পরের ভিডিওতে। গুড নাইট।